তো আসলে আমি খুবই আনন্দিত। আপনারা যাকে ইংলিশে বলেন এক্সাইটেড, আমি এই ধরনের হয়ে গেছি। এর কারণ হচ্ছে আমার মাসুম ভাই যখন আমাকে বললেন যে আমরা সেদিন আমার কিছু ভাইদের সাথে দেখা হয়েছিল, শাহরিয়ার ভাই সম্ভবত নাম, আরও যারা আছেন আমাদের। তো আমার একটা নিজস্ব প্রতিষ্ঠান আছে, এইচআর ওভারসিজ লিমিটেড, এটার পরিচালক আমি। আর 2004 সাল থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমার প্রপারলি গান গাওয়া হয়, রেডিও টেলিভিশন সহকারে বিভিন্ন জায়গায় গান করি। দেশের বাইরেও আমি গান করেছি, আমার সেই ভাগ্য হয়েছে। তো আজ যখন মাসুম ভাই বললেন ওনার দাওয়াত না রেখে পারলাম না, ভাবলাম যে এমনিতে আছি অফিসে, আর যেহেতু আছি ইনশাল্লাহ এখানে এসে কিছু সময় দেওয়া যায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাদের যে প্রতিভা, যেটা আপনাদের যে প্রতিভা যেটা কিছুক্ষণ আগে প্রকাশ হলো, আসলে খুব ভালো লেগেছে আমার এগুলা দেখে। আমাদের মধ্যে যদি সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের মধ্যে যদি কম্প্রোমাইজ থাকে, যেটাকে বাংলাতে বলে সামঞ্জস্য, মিল যদি থাকে, তাহলে দেখা গেছে আমরা অনেক কিছু করতে পারবো। আমরা একে অন্যের সাথে যদি ভালোবাসা রাখি, মিল রাখি, তাইলে দেখবেন আমরা একে অন্যের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। যারা একটু আছি আমরা কম বুঝি, কম ইংরেজিতে আমরা দক্ষ, দেখবেন আমরা আরেকজন আমাদের সাথে স্টুডেন্ট, আমাদের এক বন্ধু, আমাদের কলিগ, আমার ভাই আছে, সে ভালো স্পার, তার কাছ থেকে আমরা সেটা শিখবো। এটা লজ্জার কোনো বিষয় না, শিক্ষা বিশাল বিষয়। দোয়া করি, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাইকে আল্লাহ অনেক উপরে নিয়ে যাক, সকলের মনের আশা পূর্ণ হোক, সেই আশা ব্যক্ত রেখে আমি আসলে কি গাইবো সেটা ভেবে পাচ্ছি না, তবে আমি আমার মতো করে একটি গান করছি। নরকি মাটিতে নরকি পাটিতে নরকি পালঙ্কের উপরে আসলে ইংরেজি ভাষাটা অনেক সহজ, যারা জানে তাদের জন্য অনেক সহজ। আমাদের সবচেয়ে কঠিন যেটা হচ্ছে আমাদের মাতৃভাষা, আর বিশেষ করে আমাদের সিলেটের আলাদা একটা, বাংলাদেশের মধ্যে আলাদা একটা ভাষা আছে, সেটা আমাদের সিলেটের আলাদা, যাকে নাগরি ভাষা বলে। আমরা সেই ভাষায় অভ্যস্ত। আমরা আশা করব বাংলা ভাষাগুলো যাতে ইংরেজির সাথে ভালোভাবে চর্চা করতে পারি এবং আমাদের সিলেটের আঞ্চলিক ভাষাটাকে যাতে আমরা বুকে লালন করতে পারি। নরকি মাটিতে নরকি পাটিতে নরকি পালঙ্কের উপরে শীতল সিঁদুরে থাকিব বন্ধুরে, থাকিব রে সমুদ্রে। শীতল সিঁদুরে থাকিব বন্ধুরে, থাকিব রে সমুদ্রে। ইজালা দিয়া গেলা ঘরে
যাই হোক, আমি আরেকটি গান করছি, বিশেষ করে বাউল গান করি, আরেকটি গান করছি, তারপরে পাগল হাসানের গান যারা যারা বলেছেন আমি তাদের গান করবো। শিখাইয়া পিরিতি, আমার এই অ্যালবামটা আমার হয়েছিল 2007 সালে, আর সেখান থেকে আমার সিলেটের জন্য মোটামুটি আমার একটা পরিচিত ছিল। করিল ডাকাতি ভুলিয়া রইয়াছে আমায়, আমি কি করিল পার। শিখাইয়া পিরিতি করিল ডাকাতি ভুলিয়া রইয়াছে আমায়, বন্ধু ভুলিয়া রইয়াছে আমায়, আমি কি করিল পার।
যাই হোক, আমি পাগল হাসানের অনেক পরিচিত গান সবাই করে, তো আমি তার মধ্যে থেকে একটি গান পাগল হাসানের করছি। যদি মনে কিছু করেন না, পাগল হাসানের একটা গল্প বলি। একদিন আমি পাগল হাসানের সাথে আমাদের সিলেটের মাসুক বাজার টুকুর বাজারে আমরা একসাথে আমাদের চলাফেরা ছিল অনেক বেশি। তো মাসুক বাজারে আমরা ছিলাম, তো হঠাৎ করে রাত্রে 2টার সময় প্রোগ্রাম শেষ, পাগল হাসানকে খুঁজে পাচ্ছি না। তো চতুর্দিকে ওই যে ফিশারি আছে, তো আমি পানির মধ্যে লাইট দিলাম, দেখলাম হঠাৎ করে পানির মধ্যে বুক ভর্তি পানি, পানির মধ্যে। আমি জিজ্ঞেস করলাম, ওই এখানে কি করছিস? বলে, আর কিছু করছি না, ডাব খাচ্ছি। আমি বললাম, ডাব তো মাটির মধ্যে সোনার মধ্যে বসে খাওয়া যায়। বললো, আমি যদি মাটির মধ্যে খাই হয়তো চোর হবো না, তোমার ভালো মানুষ হবো, কিন্তু পাগল হতে পারবো না। তো পাগল হতে গেলে পানিটা পানির মধ্যে বসে খাই, তার স্বাদটা বুঝবো। যাই হোক, কিছু কিছু স্মৃতি আছে তার সাথে। আল্লাহ তার কে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মুকামে রাখুক, সেই প্রত্যাশা করি। ধন্যবাদ। সোয়া ফুলের বিছানায় করব বাতাস, তোমার গায়ে রে বন্ধু মাটির পিঞ্জিরা। তুমি আউরে বন্ধু মাটির পিঞ্জিরা। সোয়া ফুলের বিছানায় করব বাতাস, তোমার গায়ে রে বন্ধু মাটির পিঞ্জিরায়। তুমি আউরে বন্ধু মাটির পিঞ্জিরায়। সোয়া ফুলের বিছানা করব বাতাস, তোমার গায়ে রে বন্ধু মাটির পিঞ্জিরায়। তুমি আউরে বন্ধু মাটির পিঞ্জিরায়। তোর চরণ ছায়া, ও বন্ধু রে, আমি কি আর আমার আছি, তবে তোমার হয়ে গেছি, মরি বাঁচি তোর চরণ ছায়া। ভিন্ন যদি বাসো তুমি কুল্লাসা বানাইবা, যদি বাসো তুমি কুল্লাসা বানাইবা, আউরে বন্ধু মাটির পিঞ্জিরায়। তুমি আউরে বন্ধু
বন্ধু রে কপালে ঠিকা দিয়া প্রেম সাগরে নাও ভাসায়া তুমি না দরদি কেউ নাই পাগল হাসান ভাইসা রইল চন্দ্রহীনা জুছনায় আউরে বন্ধু মাটির পিঞ্জিরায় তুমি আউরে বন্ধু মাটির পিঞ্জিরায় শুয়াইয়া ফুলের বিছানায় করব বাতাস তোমার গায়ে আউরে বন্ধু মাটির পিঞ্জিরায় তুমি আউরে বন্ধু মাটির পিঞ্জিরায় তুমি আউরে বন্ধু মাটির পিঞ্জিরায় ধন্যবাদ সবাইকে। অ্যাকচুয়ালি আমি স্পেশাল থ্যাঙ্ক দিচ্ছি আমাদের আজকে যে স্কয়ারের মাথার মণি, মানে যার আন্ধারে যিনি আমাদেরকে এত সুন্দর একটা প্রোগ্রাম দেখার সুযোগ করে দিয়েছেন আমাদের আব্দুল সাফিউল সিও স্যার। তাছাড়া আমি সকল মিউজিশিয়ান ভাই যেমন আমাদের জনিদা, তারপর হচ্ছে রনি এবং আমার সবথেকে বড় ভাই গাজী ভাই এবং দুর্বু ভাই, সবাইকে ধন্যবাদ। এবং আরেকটা কথা, আমাদের মাসুম ভাই, মানে যার জন্য আমি এত দূর আসা আর এত কিছু করা, তো মাসুম ভাইকে স্পেশাল থ্যাঙ্কস। তাছাড়া আমাদের সামনে আছেন সকল ভাই ও বোন, সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আজকে প্রথম একটা গান দিয়ে শুরু করছি। খুবই পছন্দের একটা গান, আশা করছি ভালো লাগবে। আরে আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগো খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি ঘরে ঘরে তোমার বাসরিয়া, কেমন আছি আমি কেমন আছি ঘরে ঘরে তোমার বাসরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
বকুল ফুল সোনা দিয়া কেন বাঁধাইলি শালুক ফুলের লাগাইতে শালুক লাগাইতে শালুক ফুটে ওরে গান শুনে গান ভালোবাসা গান শুনে গান ভালোবাসা সেই তোমার বকুল ফুল সোনা দিয়া
সময় নয় তাই ফিউজ হয়ে যাবে ওটা ফিউজ হয়ে যাবে সময় দেন না লাস্ট গান ওরে আশাতে তোমার এলো আমি পাই তুমি কার সুখের ওরে সুখের আরে দুঃখ দিনা অন্ধারে
শুধু ড্রামস আর গিটার করে। আচ্ছা, আমরা সবাই এখন এতক্ষণ ধরে ফোক গান শুনছি, একটু রুচির পরিবর্তন হোক, আমরা একটু আধুনিক ব্যান্ডের দিকে ঢুকি। আমরা আশা করি সবাই এনজয় করবো গানটি এবং চেষ্টা করবো সবাই একসাথে গাওয়ার জন্য। আমি এখন সবার পরিচিত একটি গান, আমাদের বাংলাদেশের স্বনামধন্য একটি ব্যান্ড এলআরবি, আমরা সবাই চিনি, যদিও একবার স্যার এখন আমাদের মধ্যে আর নেই। তো আমরা সবাই স্যারের গানটিকে স্যারের গানের মাধ্যমে স্যারকে স্মরণ করছি সেই তুমি গান। তুমি
চলো বলতে যাই তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমি ভেবেছি শূন্যতায় ডুবে গেছি আমি আমাকে তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও এরপর আমরা সবাই একসাথে গাইব ভেবেছি ভুলে যাবো তার বেশি ভুলে যাই যতবার ভেবেছি ভুলে যাবো তার বেশি ভুলে যাই তুমি কেন আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও ব্যান্ড করবো নাকি ফোকে চলে যাবো আচ্ছা সবাই ফোক গাবে আমি একটা ব্যান্ড গাই তারপর একটা ফোক দিয়ে শেষ করবো আমরা করছি আইবাজু স্যারের হাসতে দেখো গানটি আশা করি সবারই গানটি পরিচিত হাসতে দেখো না হাসতে দেখো 1 2 3
বোঝে না কেউ তো জীবনা, বোঝে না আমার কি ব্যথা, চেনা মতো কেউ ছিল না এই আমাকে। আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখে করে নোনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, গল্প শেষে আমি আধারের মতো নীরব, নিজেকে ঢেলে আমি কত সুখ নিলাম। সবাই বোঝে না কেউ তো ছিল না, বোঝে না আমার কি ব্যথা, চেনা মতো কেউ ছিল না এই আমাকে।
আচ্ছা, আমরা এই পর্যায়ে আমাদের রবি স্যারের কাছ থেকে একটা ইংলিশ গান শুনবো, ঠিক আছে? এতক্ষণ আমরা ফোক গান শুনছি, আবার ব্যান্ডের গান শুনছি, ঠিক আছে? এবারে আমরা রবি স্যারের কাছ থেকে একটা ইংলিশ গান শুনে আসি। এটা মোবাইলেই দেখে মোবাইলেই দেখে মিউজিক চালাইতে ফোন দিই মোবাইল
পাবলিক ডিমান্ড আর তার উপরে কফি কয় ওইসে আটটা বাজে বন্ধ আর আটটা দিনে What's up?